আজকে আমরা কিভাবে মোটরসাইকেল চালানো শিখতে হয় সেটা আমরা দেখব। প্রথমে চাবি দিয়ে স্টার্ট দিব, তারপর আমরা দেখব এন বাতি জ্বলে কিনা। এন বাতি জ্বলা মানে হচ্ছে মোটরসাইকেল নিউট্রালে আছে। এরপর আমরা দিব স্টার্ট। এখানে কি স্টার্ট, হয়ে গেল স্টার্ট। এবার স্টার্ট। এবার ক্লাস চাপ দিব। হ্যাঁ, এই ক্লাস চাপ দিব। ক্লাস চাপ দেওয়ার পর এবার গিয়ারে চাপ দিব। ফার্স্ট গিয়ারে দিব পিছনে, তারপর আস্তে আস্তে ক্লাস ছাড়বো। ক্লাস ছাড়বো, এবার হয়ে যাবে মোটরসাইকেল হয়ে যাবে। এরপরে ব্রেক কোনটা? ব্রেক এটা। এটা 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 ব্রেক। হ্যাঁ। আর